নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর দে। আপনারা দেখছেন ঐশী টেক ইউটিউব চ্যানেল। আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সামনে ধানতেরাস এবং শুভ দীপাবলি আসছে। আপনারা হয়তো ভাবছেন বাড়ির জন্য একটি সুন্দর রেফ্রিজারেটর কিনবেন, কিন্তু আপনারা বুঝে উঠতে পারছেন না কি ফ্রিজ নিলে আপনাদের ভালো হয়। এবং দামটাও এখন কমেছে ফ্রিজের। তাই আমি আজকে আপনাদের কাছে ভিডিও নিয়ে এসেছি, যেটা আপনার একদম সিঙ্গেল ডোর রেফ্রিজারেটর, স্যামসাং কোম্পানির। আপনারা এই ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখুন। আশা করি আপনাদের ভালো হবে ভিডিওটি। আর দেরি না করে চলুন আজকের এই ফ্রিজটি আমরা আনবক্সিং করে দেখাই। দেখুন, ফ্রিজটি আনবক্সিং করার পর আমরা এরকম একটা ম্যানুয়াল বা ওয়ারেন্টি কার্ড পাবেন, আর এই চাবি আপনারা পেয়ে গেলেন ফ্রিজের ভেতর থেকে। এই যে ফ্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন, এটারই সেম মডেলের আরেকটা কালার আপনারা দেখতে পাবেন। সামনে যে বডিটা করা হয়েছে, এটা মেটাল বডি আপনারা পাবেন। আর এর টোটাল ভলিউম হচ্ছে 183 লিটার। এই ফ্রিজে যেটা সবচেয়ে ভালো জিনিস করেছে সেটা হলো ডিজিটাল ইনভার্টার কম্প্রেসার, যেটা নয়েজ লেভেল খুব কম এবং কম্প্রেসার লাস্টিংও বাড়িয়ে দেয়। তো বন্ধুরা দেখুন, আজকে আমরা এই স্যামসাং এর ফ্রিজটা আনবক্সিং করলাম। এটা কালারটা দেখুন একটু মেরুনের মধ্যে করেছে, অসাধারণ একটা লুক করেছে। সামনে দেখুন একটা ফুলের ডিজাইন আছে। এবার দেখুন এইখানটা দেখুন একটা ড্রয়ার সিস্টেম করে দিয়েছে, আপনার স্ট্যান্ড কিন্তু কিনতে হবে না, এখানে ড্রয়ার একটা দিয়ে দিয়েছে। আর দেখুন এটা আপনারা 5 স্টার রেটিং এ পাবেন। সবাই 5 স্টার খোঁজেন, দেখুন 5 স্টার রেটিং এটা দিয়েছে। এখানে আপনারা ইয়ারলি কনজিউম করবে পাওয়ার 130। এখানে দেখুন মডেল নাম্বার দেওয়া আছে। আর দেখুন এই ফ্রিজটা যেটা সবচেয়ে মানে ভালো দিক, যেটা এটা আপনারা 20 বছরের একটা কম্প্রেসার ওয়ারেন্টি পাবেন, যেটা সব ফ্রিজ আপনার 10 ইয়ার্স থাকে। একমাত্র স্যামসাং কোম্পানি আপনার 20 ইয়ার্স আপনি কম্প্রেসার ওয়ারেন্টি এখানে পাচ্ছেন। এখানে দেখুন স্যামসাং এর একটা লোগো করা আছে। এটা আপনারা হ্যান্ডেল পাচ্ছেন, এখানে ধরার মতন একটা হ্যান্ডেল এটা পাচ্ছেন। এবার আসি ফ্রিজটার ভেতরটা। দেখুন ভেতরের পার্টটা দেখুন, এটা ডিপ ফ্রিজ করেছে। ডিপ ফ্রিজ জায়গাটাও খানিকটা বড় করেছে আগের তুলনায়। বন্ধুরা এখানে রেগুলেটর নব করেছে, এর মাধ্যমে আপনারা এই ফ্রিজটাকে কমানো বাড়ানো করতে পারবেন। আর যদি আপনার এই ফ্রিজের এখানে বরফ জমে যায়, অনেকে ছুরি কাঁচি দিয়ে এই বরফটা গলানোর চেষ্টা করেন, এটা একদম করবেন না। এটা আপনারা এইখানটাতে এই যে আপনার ডিপ ফ্রস্ট যেটা দেওয়া আছে, এটা আপনি প্রেস করবেন, দেখবেন অটোমেটিক বরফটা গলে আপনার পেছন দিকে জল হয়ে চলে যাবে। আর দেখুন এইখানেও একটা র্যাক দিয়েছে, চিলের ট্রে। এখানে দুটো আপনারা র্যাক পাবেন টাফ এন্ড গ্লাসে। এটা ভেজিটেবল বক্স। আর এখানে দেখুন আপনার 2 লিটারের বোতল রাখার জায়গা আছে, এখানে আপনার বোতল টোতল রাখতে পারবেন। এখানে দেখুন ডিমের জায়গা করেছে, ডিমের জায়গা এখানে করেছে। আর এই ফ্রিজটা দেখুন এখানে আপনার আইস তৈরি করার একটা খাপ দিয়েছে, এখানে বক্স দিয়েছে। এটা আপনারা এখানটা ভরে দেবেন, জল দিয়ে এখানটা আপনারা ভরে দেবেন বক্সটা। আর এটা আরেকটা যেটা ভালো জিনিস করেছে, দেখুন এই সাইডটা, এই ফ্রিজের সাইডটা দেখুন, ন্যাচারালি অন্যান্য কোম্পানিগুলো কিন্তু লেদার কোটিং করে না, একমাত্র স্যামসাং কোম্পানি যেটা আপনার ফুল ফ্লোর লেদার কোটিং করে দিয়েছে এটা। আচ্ছা, এবার চলে আসুন ব্যাকেটায়। দেখুন ব্যাগটাও কিন্তু আপনার অনেক সময় জাল সিস্টেম থাকে, এখানে কিন্তু কোম্পানি পুরো একদম কভার করে দিয়েছে, তাতে কোনো সমস্যা হবে না। এখানে দেখুন যেহেতু এটা 5 স্টার মেশিন, এখানে পিসিবি আপনার দেওয়া আছে, এটা কম্প্রেসার। আর এখানে গিয়ে যে ট্রেটা আছে, এখানে যে আপনার জলটা বললাম ওখানে জমা হবে। কটটাও খুব ভালো কোয়ালিটির কট দিয়েছে। তো ওভারঅল ফ্রিজটা মোটামুটি ভালো। এখানে দেখুন ফ্রিজে যে গ্যাস কিটটা ইউজ করা হয়েছে, এটা খুব ভালো ফ্লেক্সিবল গ্যাস কিট। এটা মাঝে মাঝে আপনারা পরিষ্কার করবেন, এই জায়গাটা অনেক সময় ডাস্ট পড়ে যায়, এটা মাঝে মাঝে আপনারা খুলে পরিষ্কার করবেন। ফ্রিজে ডিজিটাল ইনভার্টার কম্প্রেসার থাকার জন্য এই ফ্রিজটি আপনারা বাড়ির ইনভার্টারও চালাতে পারবেন, বা যদি আপনারা প্ল্যান করে থাকেন সোলার, তাতেও আপনারা এই ফ্রিজটা চালাতে পারবেন। এছাড়াও ইনভার্টার কম্প্রেসার থাকার জন্য ভেতরের ফুডগুলো ভালো থাকে। যদি আপনাদের ওখানে খুব কারেন্ট ফ্ল্যাকচুয়েট হয়, তবে আমি আপনাকে বলবো একটি স্টেবিলাইজার আপনারা এই ফ্রিজে ইউজ করতে পারেন। যদি আপনাদের 3 থেকে 4 জন ফ্যামিলি মেম্বার হয়, তবে এই ফ্রিজটি আপনাদের জন্য পারফেক্ট। টোটাল ফ্রিজটি আপনারা 1 বছর আর কম্প্রেসারের 20 ইয়ার্স ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। আর বন্ধুরা আরেকটা কথা আপনারা মাথায় রাখবেন, যখন আপনারা নতুন ফ্রিজ বাড়িতে ডেলিভারি নিচ্ছেন, তখন সঙ্গে সঙ্গে কিন্তু চালাবেন না। মোটামুটি 2 থেকে 3 ঘন্টা রেস্ট দিয়ে দিন, তারপর চালান। মোটামুটি 30 মিনিট চলার পর তারপরে আপনারা ভেতরে জিনিসপত্রগুলো রাখুন। তো
তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের সবারই ভালো লেগেছে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর এইরকম ভালো ভালো আরো ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।